হাই ফ্রেন্ডস, আমি ভীম। আপনারা দেখছেন ভীম বার্ডস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কাজ করার পাশাপাশি বাড়িতে কিছু পাখি পালন করে কিভাবে টাকা ইনকাম করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাজুদা, আমারই এক পরিচিত দাদা, তিনি কাজ করেন, তার পাশাপাশি বাড়িতে কিছু পাখি পালন করেছেন। লাভ বার্ডস 10 পেয়ার মতো রেখেছেন, ককটেল 20 পেয়ার্স মতো রেখেছেন, আরও অল্প কিছু পাখি আছে ওনার কাছে, ফ্রিঞ্জ আছে, বেঙ্গলি ফ্রিঞ্জ আছে। এগুলো রেখে বাড়িতে সকালে 1 ঘন্টা মতো টাইম দিতে হয় ওনাকে, আর সন্ধ্যের পরেও ওরকম 1 ঘন্টা মতো টাইম দিতে হয়। এই 2 ঘন্টা টাইম দিয়ে উনি মোটামুটি পার মান্থ 4-5 হাজার টাকা, 6 হাজার টাকা ইনকাম করেন। শুধু ইনকামটা নয়, এখানে সবথেকে বড় পাখির প্রতি ওনার ভালোবাসা। উনি পাখিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, আর ভালোবাসাটাকেই ধরে রাখার জন্যে সেখান থেকে কিছু টাকাও উনি ইনকাম করছেন। তো আপনারাও যদি চান এরকমভাবে কাজের পাশাপাশি বাড়িতে কিছু পাখি রেখে অল্প পয়সা ইনকাম করার, তাহলে আপনারাও করতে পারেন। আজকে দাদার সেট আপটা দেখে নিন। খুব সুন্দর একটা ঘরের মধ্যে খুব ভালো সেট আপ করেছে। অল্প কিছু পাখি রেখেছে, তবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাদেরকে মেনটেনও করছে। আপনারা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর এরকম ভিডিও বানানোর জন্যে আমাকে উৎসাহিত করুন। আর আপনাদের একটা লাইক আমার নতুন ভিডিও তৈরি করার